বিকাল থেকে দুপুর থেকে হয়ে গেল বিকাল, দেখো এখনো পর্যন্ত হয়ে যাচ্ছে হিচকে। তখন থেকেই হয়ে যাচ্ছে না। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের আমি রিয়েল হিচকি চ্যালেঞ্জ ভিডিওটা তো তোমাদের সামনে আনছি বা তোমাদেরকে দেখাচ্ছি, জানি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, পুরো একটা রিয়েল হিচকি। তো যিনি বলেছিলেন তার নামটা আমি নিচ্ছি, রনি। তো তুমি আমাকে বলেছিলে, জানি না তোমার আইডিটা কী আইডি বা ঠিকঠাক কি তুমি রনি, আমিও তো জানি না, কিন্তু তুমি বলেছিলে হিচকি চ্যালেঞ্জটা করবে। তো তোমার কথাটা মাথায় রেখে আমি আজকে হিচকি চ্যালেঞ্জটা করেছি, একদম রিয়েল। তো তোমাকে কিন্তু পুরোটাই দেখতে হবে, আর তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে সেটাকে শেয়ার করতে হবে। তো চলো, আমার হিচকি রিয়েল হচ্ছে, দেখো যারা বলেছিলে চ্যালেঞ্জ, ওই দেখো এখন হয়েই যাবে কোনো কিছু। দেখো একটা শুধু শুকনো খেয়েছি, খেতে খেতে মানে হেঁচকি উঠছে, দেখো একদম রিয়েল হেঁচকি। একজন, ওরে বাবারে, একজন আমাকে বলেছিলেন না রিয়েল হেঁচকি চ্যালেঞ্জ করো দিদি, তো আমি করছি। তো অনেকদিন পর আবার করবে, আমি এখনো জলও খাইনি। আমার ছেলে কেউ নেই, আমার একটা ফ্রেন্ড আছে, আমার কেউ নেই কি, আমার কত ফ্রেন্ড আছে। ওরে বাবারে, দেখতে পাচ্ছ রিয়েল হেঁচকি চ্যালেঞ্জ হচ্ছে কিন্তু আমার মোটামুটি 2 মিনিটস। এখন হেঁচকি উঠলে এখন অনেকক্ষণ হয়ে যাবে, বুঝতেই পারছো। একটা শুধু নাশপাতি খেয়েছি, আর এখানে দেখতে পাচ্ছ সারা ফল। ওই দেখো, দেখেছো কি হচ্ছে? এখন ফোনটা দিতে হবে, এখন রাখুন। পুরো রিয়েল কোনো কিছু নেই, এটা আমি জল খেয়েও কমবে না। দেখো এখন হয়েই যাবে, এখন হয়েই যাবে, হয়েই যাবে, হয়েই যাবে, হয়েই যাবে, এর শেষ নেই। আমি দেখেছি যারা যারা করছে তারা তো কোনো কিছু মানে কি বলবো, তারা তো করতেই পারছে না অ্যাকচুয়ালি, মানে এমনি ইচ্ছা করে করছে সেগুলো। আরে সরাই তাড়াতাড়ি, ওকে খাওয়াতে খাওয়াতে আমি হেঁচকে দাঁড়া। আমার এখনো হয়নি, 4 মিনিট তো কমসে কম করবো, দেখবে না ওরা? 4 মিনিট হবে এখন, সারাক্ষণই এখন হবে। যখন হেঁচকে ওঠে আমার, সারাদিনই উঠবে। দাঁড়া না পাগলা, 4 মিনিট হয়ে গেছে, 4 মিনিট হয়ে গেছে। তুই খা, তুই খেয়ে নে তাড়াতাড়ি। 4 মিনিট হয়ে গেছে। বিকাল থেকে দুপুর থেকে হয়ে গেল বিকাল, দেখো এখনো পর্যন্ত হয়ে যাচ্ছে হিচকে। আবার স্টার্ট হলো রে, তখন থেকেই হয়ে যাচ্ছে না। জল দে মানে জল ওই তো তুই নিয়ে না, আরে দেখো জল। আর না ওই তো জল। করে কাকি। এখন বাজছে দেখো 8:30, সন্ধ্যেবেলা, এখনো হয়ে যাচ্ছে। কি হবে কি জানি, হচ্ছে না। অন্যরকম চেষ্টা করছি জানো তো, হচ্ছে না, এত হেঁচকে উঠছে। তাই জন্য ভাবলাম চলো, আমার ইচ্ছা নেই তো।
জল খেতে গেছে। আমার হিচকি হচ্ছে, এখানে পুরো জল পড়েই যাবে বলতে পারো। এই তো নিয়ে খাওয়া এটা, আমার হিচকি হচ্ছে। এটা খা না, এবার গরম জলটা খাই, খেয়ে দেখি কি হয়। শরীর ভাল লাগছে না তো, নে জলটা খা, খেয়ে তো ঘুমায় বলবি না। আরে জলটা খেয়ে হিচকি উঠছে, ভাল লাগে না। উঠে যাবো একটু চিবাবো এটা। চেবা নোংরায় ভর্তি হয়ে আছে, চেবা। কথা বলতে ইচ্ছা করছে না, তো মানে হেঁচকে উঠছে। পাখাটা বন্ধ করে দেবো, আওয়াজটা ভালো করে। আমার হিচকি উঠছে। মানে এখন হয়েই যাবে। যদি আমাকে কেউ হিচকি চ্যালেঞ্জ বলো, তারপর কেউ যদি আমাকে হ্যাঁচো বলো, একদম ফার্স্ট আমি। জানি না ভিউ কটা আসবে, বাট আমি ফার্স্ট হবো, এটা আমি শিওর। কারণ এত পরিমাণে হিচকি হয়, এত পরিমাণে হাঁচি হয়, হাসতে হাসতে পুরো মরণ। যদি আমি এখন ডাস্ট অ্যালার্জি আছে, যদি আমি আলমারিটা খুলি, ওরে বাবারে পুরো অ্যালার্জি, চোখ মুখ ফুলে একসাথে যাবে। এতই আমি জল খাচ্ছি তো পুরো ভমিটিং হয়ে যাচ্ছে। দেখ আর কি করছিস? আমি জানি না আজকে উঠেছে। কোনো ইচ্ছা করে করিনিস বাবু? ইচ্ছে করে নয়, আমার উঠছে। এই খাতাটা নিয়ে যাই, খাতাটা নিয়ে যাই, খাতাটা বল ক্রিয়েটিভ রাইটিং লিখে দাও। এই খাতাটা নিয়ে যা। হ্যাঁ করতে, কে আমরা সে মাঝে করতে। মম্মি সরে যা, আমাকে শুধুতে আমার কষ্ট হচ্ছে। আবার হাঁচি উঠছে, আসো না মামি, বলে আসো না। তুই বলে আসো না, তুই ফোন করে একবার বলে দাও। আমি ফোন করতে পারবো না, আমি ফোন করা অবস্থায় নিয়ে আমার, তুই দেখতে পাচ্ছি না অবস্থাটা কি হয়েছে? আমার হাঁচি উঠছে। মুখে এখানটা কালো হয়ে গেছে কেন? আম খেয়ে গিয়ে তোমার? কার আমার? হ্যাঁ, এখানটা কালো হয়ে গেছে আমার, আম খেয়ে গিয়ে হয়। কালো তো হয় না, কালো হয়ে গেছে। এই আগুলো সাথে ইয়াটা কালো, এখানটা হালকা করে কালো হচ্ছে, ইয়া থেকে একটু ডিপ কালো হচ্ছে। লম্বা লম্বা। আগে অবাঞ্ছিত লোমের জন্য আমি ঘরোয়া ট্রিটমেন্ট করতাম, অনেকই মানে ঠিকঠাক ছিল। এখন ইদানিং করে আর করা হয়নি, তার জন্য আরও এই দেখো মানে খুব বেশি যে খুব বেশি নয়, হালকা। ম্যাডাম বসে আছে ওখানে, গিয়ে খালি বলে আসবে আমি পড়তে পারবো না। মা শুনবে না, তুই বলে দাও ফোন করে। ওই কোয়েল আর পড়বে না, আমার আর ভালো লাগে না বকতে। আমার পটিও হচ্ছে না কিছু না, আমার পেট ফুলে যাচ্ছে আমার। আর এদিকে হিচকি হয়েই যাচ্ছে। আমার ছেলের হয়ে যাচ্ছে, হয়েই যাবে এখন হিচকি। এই মিথ্যা কথা করছে কয় দিকে। ও বাবা, এটা আবার হেঁচকে দেখি। অত্যাচার, ছেলের অত্যাচার, বাড়ির অত্যাচার, আর আমার সহ্য হয় না। মনে হচ্ছে নিঃশ্বাস ত্যাগ করতে হবে। দাঁড়া না, হেঁচকিগুলো সই না দিও দেখ। আমি আর এই অবস্থায় নেই, কথা বলতে পারছি না। চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।